Hey guys, this is MT Sakib and you are watching my YouTube channel Vlog Club. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেকদিন ব্লগ করা হয় না, এজন্য আজকে বের হলাম একটু ব্লগ করে আসি। শাহেদ আসতেছে, ওর সাথে কিছু কাজ আছে, কাজগুলো শেষ করব। তারপরে আরও কাজ আছে, কাজের কোনো শেষ নাই আর কি। প্রথমে যাব হচ্ছে সদর হসপিটালের দিকে, দেন ওখান থেকে কাজ শেষ করে আবার অন্যদিকে যাব। শাওনেরও আসার কথা আছে, দেখা যাক আসতে পারে কিনা। বাইকটা একটু ওয়াশ করানোর দরকার, চেষ্টা করব আজকেই ওয়াশ করানোর। সদর হসপিটালের এখানের কাজ শেষ। আসলে এখানে আসছিলাম হচ্ছে কোভিড ভ্যাকসিন দেওয়ার জন্য। হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি এত লেট করে কেন দিলাম ভ্যাকসিন, কারণ ভ্যাকসিনের কার্যক্রম তো অনেক দিন আগে থেকেই চলতেছে। তো এটার পিছনে বড় একটা গল্প আছে, অন্য আরেকদিন বলবো সেই কথাগুলো। আচ্ছা, শাহেদ আসছিল, শাহেদ আবার চলে গেছে, ওর অন্য কাজ আছে। আর আমি এখন যাব হচ্ছে গল্লামারির দিকে। ওইখান থেকে শাওনকে নিয়ে হয়তো বাইকটা ওয়াশ করতে যাব, ওর বাইকটা ওয়াশ করা লাগবে। কি অবস্থা? বাইক চালাতে গেলে আরেকজনে মেরে দিয়ে যাওয়ার কি দরকার? কম্পিটিটিভ ওয়ার্ল্ড, আমরা সবাই ব্যস্ত, কিন্তু আরেকজনকে ঘষা দিয়ে তো চলে যাওয়ার দরকার নেই। তাই তো একটু আগে আমার ফ্রেন্ডের সাথে হঠাৎ দেখা হলো, ফাহাদ। এমনিতেই প্রচণ্ড গরম, রোজা রেখে এই রোদের ভিতর ঘোরাঘুরি আসলে খুবই কঠিন কাজ। তারপরে জ্যামের ভিতর বসে থাকলে আরও বেশি অস্বস্তি লাগে, কারণ বাইকটা চালালে তো সামান্য কিছু হলেও বাতাস লাগে, আর জ্যামের ভিতর বসে থাকা তো আরও অসহ্যের কাজ। কি অবস্থা মামা? আমি কতক্ষণ ধরে অন দিচ্ছি, আমি স্লো করছি, তারপর আপনি টানে যাচ্ছেন। রাস্তাটা পার হওয়ার সময় অন্তত আমার পিছন থেকে কোন গাড়িটা আসে সেটার দিকে খেয়াল রাখা উচিত। একমুখী রাস্তা, অবশ্যই পিছন থেকে গাড়ি আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেদিকে না তাকায় অন্যদিক তাকায় যদি এরকমভাবে রাস্তায় ঘোরানো হয়, অ্যাক্সিডেন্টগুলো তো এভাবেই হয়। রোদের কি তাপ, বাবারে বাবা। গল্লামারি আমি একটু বেশ ঘুরেই আসলাম, কারণ হচ্ছে ময়লাপোতা থেকে আসতে গেলে রাস্তার অবস্থা কঠিন খারাপ, কাজ হচ্ছে, সেই জন্য আমি সোনাডাঙ্গাটা ঘুরেই আসলাম, যে একটু জ্যামে পড়লেও রাস্তাটা ভালো পাওয়া যায়। 1 hour later. একটু আগে আমার সাথে যে ছোট অ্যাক্সিডেন্টটা হলো, আসলে আমি তার আগেই স্পিড স্লো করে দিয়েছিলাম, না হলে হয়তো আমার বাইকের বেশ ক্ষতি হতে পারতো। একটা রুলস মেনেই এখন আসলে বাইকারদের বাইক চালাতে হবে, যে রাস্তায় শুধু আমিই দেখতে পাই বা রাস্তায় শুধু আপনি দেখতে পান, অন্য কেউ রাস্তায় দেখতে পায় না, সেভাবেই আপনার চালাতে হবে। আমরা কোন দিক দিয়ে যাবো?
যাই হোক, আমার সাথে এখন শাওন আছে, আর এখন যাচ্ছি হচ্ছে বাইকটা ওয়াশ করাতে। ওয়াশ করানোর প্ল্যান ছিল এদিক থেকেই, বাট প্ল্যানটা চেঞ্জ করা লাগছে। আরেক জায়গায় বেশ অল্প খরচে প্রমোশনাল অফারের জন্য তারা ওয়াশ করে দিচ্ছে, সেখানে একটু যাই, যে দেখি যদি কন্ডিশন ভালো বুঝি তাহলে সেখান থেকে ওয়াশ করাবো, আর তা না হলে আমাদের রেগুলার জায়গাতেই চলে যাব। মামা একটু দেখে শুনে করেন। মেবি আমরা চলে আসছি। One eternity later. এখানে সব কাজ শেষ, ভালোই ওয়াশ করে দিল এরা, বেশ কম খরচে আজকে ভালো ওয়াশ হয়েছে। অনেক কষ্ট হচ্ছে অলরেডি, সকালবেলা 12টার দিকে বের হয়েছি, আর এখন হয়তো 4টার বেশি বাজে। শাওন আবার তেল আনতে গেল, ওর জন্যই ওয়েট করতেছি। তেলের অবস্থা আমার বাইকেরও খারাপ, আমারও তেল নিতে হবে, কিন্তু আমি আমার বাসার ওইখানে যেয়ে তেল নেবানি। এই ওয়াশের সেন্টারটা আসলে আমার বাসা থেকে অনেক দূর হয়ে যায়, প্রায় 10-15 কিলোমিটার দূর, এই জন্য একটু প্যারা হয়ে যাবে। তো এখানে মেম্বারশিপ কার্ড করা হয়েছে, নেক্সটে বেশ কয়েকবার এখান থেকেই করব। আমার এই ভিডিওটা যে শ্রেণীর মানুষ, যে পেশার মানুষই দেখেন না কেন, আপনাদের উদ্দেশ্যে একটি কথা আমি বলবো, যে আপনারা যেই ধরনের ভেহিকেলই চালান না কেন, প্লিজ আপনারা রাস্তা ক্রস করার সময় এবং গাড়ি টাড়ি ঘোরানোর সময়, পার্ক করার সময় অবশ্যই একটু দেখে শুনে ঘুরবেন, যে পিছন থেকে কোনো গাড়ি আসতেছে কিনা, ঘোরাটা কতটা সেফ। বা যারা পথচারীও আছেন তাদেরকেও বলবো যে অবশ্যই রাস্তাঘাট একটু দেখে শুনে সাবধানে পার হবেন, কারণ আমরা বাইকাররা কখনো চাই না যে আপনার ক্ষতি হোক, আবার কখনো চাই না যে নিজেরও একটা ক্ষতি হোক। আর এই আরেকটা বাজে স্বভাব অটোওয়ালাদের, একদম রাস্তার মাঝখানে সে অটো দাঁড় করায় প্যাসেঞ্জার নিচ্ছে, মানে পাশে অল্প একটু জায়গা ফাঁকা ছিল, এই জায়গাটাকে জাস্ট একটা বাইক যেতে পারবে, অন্য কেউ অন্য কিছু যেতে পারবে না, সেরকম একটা প্লেসে একদম মোড়ের পরে, শিববাড়ি মোড়টা একদম শহরের একটা ভাইটাল মোড়, এই মোড়ের পরে সে একদম মাঝখানে দাঁড়ায় সে প্যাসেঞ্জার নিচ্ছে। আসলে সরকারের রুলসগুলো এমন করা উচিত যে মানে নগদ হচ্ছে জরিমানা করতে হবে। আর এইখানে দাঁড় করা হলো, নগদ ধরে ওকে 500 টাকা বা 1000 টাকা জরিমানা করতো, এই ভুল ও আর করতো না। আর ওর দেখা দেখি আরও 50টা মানুষ সতর্ক হইতো যে এই জিনিস করা যাবে না, রাস্তার মাঝখানে দাঁড়ায় প্যাসেঞ্জার তোলা যাবে না, গাড়িটা সাইড করুক। এজন্যই বলছি যে রাস্তা পার হওয়ার সময় একটু সাবধানে পার হবেন। আর একটা জিনিস বুঝলাম না, আজকে বারবার আমার সাথে এরকম ঘটনাই কেন ঘটতেছে। এই সামনে থেকে আমি ফুয়েল নিব, ৳500 দেন ভাই অকটেন।
ফুয়েল লোড শেষ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কেমন টাইপের ব্লগ দেখতে চান সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা।